প্রান্ত এক্সপ্লেনেশনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি প্রেসার কুকার। আপনাদের সামনে আজকে প্রেসার কুকার নিয়ে কথা বলবো, প্রেসার কুকারের দাম এবং কোনটা কিনলে আপনাদের জন্য ভালো হবে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো ক্যামেরার পিছে নীরবকে নিয়ে চলুন গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এটা আনবক্সিং করে দেখব। দেখে নেই, প্রেসার কুকারের অনেক ভেরিয়েন্ট হয়। প্রেসার কুকার সর্বনিম্ন 1.5 লিটার থেকে শুরু হয় এবং বেশ 10 লিটারের উপরেও হয় এই প্রেসার কুকার, আরও উপরেও হতে পারে, আমার সঠিক জানা নেই। কিন্তু গাইস আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি স্কাই ভিউ ব্র্যান্ডের একটি প্রেসার কুকার। এই প্রেসার কুকারের ম্যাটেরিয়ালস এবং বেশ ভালো। তো ভিউয়ার্স, এটা আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে ভিতরে দেখাই। এই যে প্রেসার কুকার, এর ভিতরে বেশ জায়গা আছে, 3.5 লিটার। আপনারা এটাতে পাচ্ছেন 12 বছরের ওয়ারেন্টি। 12 বছরের ওয়ারেন্টি, আমি 12 মাস না, এটা 12 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এই কোম্পানির প্রেসার কুকারটাতে। আপনারা 12 বছর যাবত কিছু হলে কোম্পানি আপনাদেরকে সার্ভিস করে দেবে। তো ভিউয়ার্স, এটার আকর্ষণীয় দাম আছে, একটা অফার দামে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দামটা ভিডিওর শেষে থাকবে, আপনারা ভিডিওর শেষে দামটা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এখন এটা হলো স্ট্রেট সাইজ। এটা প্রেসার কুকার ওভেন সাইজ হয়, আরও বিভিন্ন ধরনের সাইজ হয়। এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দেখে কিনে নেবেন। আমার মতে স্ট্রেট সাইজটাই বেশ ভালো। এটাতে আপনি মনে করেন মাংস এবং ডাল, আরও জাতীয় যত সিদ্ধ জাতীয় খাবার আছে যেগুলো সিদ্ধ করতে হয়, সময় লাগে, ওই কাজগুলো আপনি প্রেসার কুকার দিয়ে করতে পারবেন। তো প্রেসার কুকারের যে আছে সুবিধাটা হলো যে এমনি আপনারা যারা পাত্রে রান্না করেন, নর্মালি যে পাতিল, সেখানে মাংস রান্না করতে গেলে দেখা যাচ্ছে আপনার সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট বা আরও একটু বেশি। কিন্তু আপনি যদি এই মাংসটা রান্না করতে গিয়ে যদি প্রেসার কুকারটা ব্যবহার করেন, তাহলে আপনি মাত্র 30 থেকে 40 মিনিটের মাঝখানেই মাংসটা রান্না করতে পারবেন। এটা ভাত রান্না হয় আরও দ্রুত, ভাত রান্না আপনি 20 মিনিটের মাঝখানে এটাতে ভাত রান্না করতে পারবেন। এইরকম আপনার সময়ও বাঁচলো। আর আপনি যদি মনে করেন গ্যাসে বা বৈদ্যুতিক চুলাতে এই প্রেসার করেন, রান্না করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল, আপনি যদি একটা নর্মাল পাত্রে এই গ্যাসের চুলা ইউজ করে মাংস রান্না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সময় লাগবে 1-1.5 ঘন্টার উপরে। কিন্তু আপনি যদি প্রেসার কুকার দিয়ে রান্না করেন, তাহলে আপনার সময়ও বাঁচলো এবং গ্যাসও সাশ্রয় হলো। এতে আপনার গ্যাসটা দ্রুত শেষ হবে না, গ্যাসটাও সাশ্রয় দিবে এবং বিদ্যুৎ বিলও কম আসবে। তো ভিউয়ার্স, এটা দেখলাম আমরা 3.5 লিটারের, এটা ইনটেক প্রোডাক্ট আছে। তো ভিউয়ার্স, আমরা এখন 6.5 লিটার শরীফ কোম্পানির একটি প্রেসার কুকার আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এটা হলো শরীফ কোম্পানির একটি প্রেসার কুকার। এই প্রেসার কুকারটা হলো ক্যাপাসিটি হলো ওই 6.5 লিটার। আমি আপনাদেরকে আগেই বলেছি প্রেসার কুকারের আরও অনেক ভেরিয়েন্ট হয়, বড় ছোট আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন শরীফ ব্র্যান্ডের একটি প্রেসার কুকার। এটাও বেশ ভালো, এটাও স্ট্রেট সাইজের প্রেসার কুকার। এটার উপরের এটা লাগানো দেওয়া আছে, কিন্তু এটা লাগানো নাই, সমস্যা নেই। আপনারা যদি আমাদের কাছ থেকে পাচ্ছেন, আমরা এগুলা সব কিছু যাবতীয় সব কিছু লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, প্রেসার কুকারের সাথে আপনারা কি ম্যাটেরিয়ালসটা ইউজ করবেন, যে ভালো একটা ম্যাটেরিয়ালসের প্রেসার কুকার যদি না হয়, সেটা কিন্তু বেশি দিন টিকসই করবে না। সেক্ষেত্রে আপনি একটা লসে পড়ে যাবেন। যদি বেশি দিন টিকসই না করে 1-1.5 বছরের মাঝখানে যদি নষ্ট হয়ে যায়, সেটা বিষয়টা খারাপ হবে। তো ভিউয়ার্স, বাজারে 3 ধরনের ম্যাটেরিয়ালসের প্রেসার কুকার পাওয়া যায়। একটা হলো অ্যালুমিনিয়াম, একটা হলো হার্ড আয়োনাইজড, আর একটা হলো স্টেনলেস স্টিল। আমার মতে আপনারা স্টেনলেস স্টিলের রাইস কুকারটা কিনবেন, কারণ এটা বেশ টিকসই এবং দীর্ঘদিন যাবত টিকে, এটাতে বেশ ভালোভাবে খাবার রান্নাও হয়। আর অনেক প্রেসার কুকার আছে আপনারা দেখবেন যে রান্না করার সময় পানি লিক করে বা বাষ্পটা লিক করে। এই তো আপনারা আমাদের যে কাছে যে প্রেসার কুকারটা আছে, এগুলো মোটামুটি বেশ লিক করে না, এবং লিক করলে এটার ওয়ারেন্টি আছে, এটা আপনাকে ঠিক করে দেওয়া হবে। এটার কিন্তু 12 বছর ওয়ারেন্টি, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দামগুলো নিয়ে কথা বলি। আমার কাছে যে 3.5-এর যে প্রেসার কুকারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রেসার কুকারটার দাম শুনলে তো আপনারা হয়ে যাবেন অবাক। একই বলে আমি তো অবাক, এরকম একটাই আছে না। তো এই প্রেসার কুকারটার এমআরপি হলো 1250 টাকা। যদি এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। আপনি বিভিন্ন কোম্পানির প্রেসার কুকার দেখবেন, যেমন হকিক্স এবং আরও যে ইন্ডিয়ান ব্র্যান্ডের যে এইগুলো আছে প্রেসার কুকার, ওগুলো দেখবেন 1.5 লিটার প্রেসার কুকার, ওইটার দামই 1850 টাকা। আপনি তো 3.5-এ জুড়ে যাবেন, ওটার 1.5-এ 1850 টাকা। কিন্তু আমাদের এই স্কাই ভিউ ব্র্যান্ডের আপনি পাচ্ছেন মাত্র 1050 টাকা, 1250 টাকা এমআরপি, পাচ্ছেন 1050 টাকায়।
আর এখন শরীফেরটা নিয়ে কথা বলি। শরীফ যে 6.5-এর যে প্রেসার কুকারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার এমআরপি হলো 1680 টাকা। আপনারা যদি এটা আমাদের কাছ থেকে পারচেস করেন আসাদ ইলেকট্রনিক্স থেকে, তাহলে মাত্র 1450 টাকা। এটাতেও ডিসকাউন্ট। প্রান্ত বাই মানেই অফার, প্রান্ত বাই মানেই আপনারা মূল্য ছাড়ে কম দামে জিনিসটা পাবেন, এটার দামও কম। এখন কথা বলি, আপনারা ইন্ডিয়ান বা বিদেশি কোম্পানির প্রেসার কুকার যারা কিনেন ওগুলোর দামও বেশি হয়, ওগুলা কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা দেশি কোম্পানির প্রেসার কুকার বা পণ্য ইউজ করবেন, যেগুলো আমাদেরকে ভালো। এগুলো কিন্তু যে হকিংস বা অন্যান্য যে বিদেশি কোম্পানিগুলোর সাথে তুলনা করেন, এগুলো যে একবারে খারাপ আপনারা ফালাই দিবেন এইরকম কিন্তু না, এগুলো বেশ ভালো এবং টেকসই। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং সার্ভিসও বেশ দ্রুত দেয়। স্ট্যান্ডার্ড সময়ের মাঝখানে 48 থেকে 72 ঘন্টার মাঝখানে সার্ভিস দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এবং আপনারা কী নিয়ে ভিডিও চান সেই কমেন্টে আমাকে বলবেন, আমি সেই প্রোডাক্ট নিয়ে এই ভিডিওটা বানাবো। এবং আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা আপনারা কমেন্টে বলবেন, যেভাবে আপনি ভুল বলবেন।